হে আমার মাতৃভূমি সতত জননী, আমায় ক্ষমা করে দিও। তোমার গোপন অশ্রু যদি মোছাতে না পারি, আমায় ক্ষমা করে দিও। যত আছে মহৎ সতত জ্ঞানী এ দুঃখের বাণী, দেশদ্রোহী হতে তোমাদের মুক্ত করতে পারিনি, আমি শঙ্কিত, আমি লজ্জিত। জাতির জাগতিক বর্ণমালা যাদের শেখাতে পারিনি, আমায় ক্ষমা করে দিও। হে ভোরের প্রভাতের কিষাণ, তোমার কৃষির উর্বরতার উপাদান পর্যাপ্ত সময়ে দিতে পারিনি, ক্ষমা করে দিও। আমি রাজা বা রানী যাই হই, তবে আমি তোমাদের গোলাম। তোমরা প্রজা কভু প্রহারের প্রাপ্য নও। যত আছে দুঃখের দহন, সইবে আমার অঙ্গন, দিতে পারে অনায়াসে আমার অঙ্গে। ভেবো না আমি তোমাদের রাজা, ভেবে নিও এ গোলাম তোমাদের সেবক। অতঃপর মানবের ভ্রান্তি আছে, সে হতে আমিও নই মিছে, আমায় ক্ষমা করে দিও। অকারণে যদি শাসনের নামে শোষণ কেউ করে, মনে রেখো আমি সত্যের জন্যে কঠিন কঠোর। সে হোক পুত্র আমার, সে হোক মিত্র আমার, অন্যায়ের কাঠ গড়ায় সবাই সমান্তরাল। মায়া মমতার কাছে নতশির হয়ে বলিষ্ঠ আদেশ অক্ষুণ্ণতা রবে সত্যের কাছে। আমি কোনো রাজা নই, তবে রাজার রাজা। আমি নিশীথে ঘুরে দেখব আমার দেশটা, কেউ অনাহারে কাতর হয়ে নীরবে দেয় কি অভিশাপ, কেউ নিরাশায় নিভৃত করে অনুতাপ। ভয় হয়, শুধু ভয় হয়, পরকাল পরে আল্লাহর দরবারে কি করে দেব আমি সেই হিসাব। আমায় ক্ষমা করে দিও। হে জাগ্রত নবীন, স্বদেশের মহত্ব যদি প্রসার করতে না পারি হিতে, গীতে সঙ্গীতে কাব্যে সাহিত্যে নিষ্ঠার ন্যায় নীতি পরিধি সর্বত্রের পরতে পরতে চাইব আমি ক্ষমা। কারণ আমি কোনো রাজা নই, তবে রাজার রাজা।